নমস্কার বন্ধুরা, টার্গেট জব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কলকাতা হাইকোর্টের ডাটা এন্ট্রি অপারেটরে একটা ছোট আপডেট পেলাম। তো আপডেটটা হচ্ছে যে আপনাদের কলকাতা হাইকোর্টের ডাটা এন্ট্রি অপারেটরের যে টাইপিং টেস্টটি হবে সেটি করোনা পরিস্থিতি স্বাভাবিক না হলে হবে না, ঠিক আছে? তো মে মাসে হওয়ার কোনো চান্স নেই। জুন মাসে যদি করোনা পরিস্থিতি স্বাভাবিক হয় তবে শেষের দিকে হতে পারে, আর যদি না হয় তাহলে জুলাই আগস্ট করে হতে পারে, মানে জুলাই না হলে আগস্ট, ঠিক আছে? করোনা পরিস্থিতি যতদিন না স্বাভাবিক হচ্ছে ততদিন হবে না। তো আপনাদের কাছে হিউজ পরিমাণ টাইম থাকছে, তো আপনারা ভালোভাবে প্র্যাকটিস করুন। তো আপনাদের সুবিধার্থে আমি একটি টেলিগ্রাম গ্রুপ খুলেছি, ঠিক আছে? সমস্ত ক্যান্ডিডেট যারা কলকাতা হাইকোর্টে প্রিলিমিনারি পাস করেছেন, যারা টাইপিং টেস্টের জন্য ডাক পেয়েছেন, তারা অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। আর তাছাড়া অনেকে আমাকে কমেন্ট করে বলছে যে যারা রিটেন টেস্টে পাস করেছে তাদের নিয়ে একটি গ্রুপ করতে। তো আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো সেই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। আর যাদের টেলিগ্রাম অ্যাপস নেই তারা প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে, ঠিক আছে, জয়েন হয়ে যান। তো ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।